नमस्कार बंधुरा, ज्योतिषलोक चैनल पक्ष के आचार्य श्री शांतनु शास्त्री अपन के शुभेच्छा जानिए आजकल विषय निर्दिष्ट आलोचना चले आसब। आपनारा वीडियो शेष पर्त देखें, भलो लगले चैनल सबसक्राइब कर, वीडियो शेयर करबें और बेल बटन प्रेस करबें भविष्य नतून नतून वीडियो नोटिफिकेशन पावर जन्य एवं कमेंट बक्से अपने मूल्यवान मंतव्य रखबें। अपन मंतव्य एगिए जो उद्बुद्ध कर समृद्ध कर। तो चले आसुँ आजकल आलोचनाते चोख रखी। आज के पितार मृत्यु नहीं एक आलोचना करब, टाइमिंग अब द इवेंट ये आो परिष्कार हार जो ये एक प्रश्न छिल जो दशा एवं गोचर एवं जन्मकालीन जो कुंडली एखने जे दशा अंतदशार साथ गोचर क्यों कानेक्टेड हो जाए जो घटना संघटित तो है। जन्मकालीन चार्टे जे ग्रहगुलि कानेक्शन तैरी करो इवेंटर क्षेत्र तो सेगल संघटित तो हार क्षेत्र दशा अंतदशा एवं गोचर की भूमिका थे एवं कीभावे तारा एक प्यारालाली आसले घटनाटी संघटित है सेटा निये आमरा आज एक आलोचना करब। तो आमरा आज के चार्टी निये सेखाने पिक्चर दिके जदि आमरा तकाई सेखाने देखब कि जे कन्या लग्न एवं लग्ने बृहस्पति अवस्थान करछे। तो डी वन चार्टी आमरा एकटु भालो करे पर्यालोचना करे नेई जे एखाने कोन प्लैनेटगुली पितार शरीर स्वास्थ्य व पितार मृत्यु ये घटनार कथा बोले तो एक तो देखे नहीं। प्रथम कथा नवम भाव देखते हैं रवि के देखते हैं। तो लग्न सापेक्षे जी नवम भाव के देखी से देख कि जो नवम भाव अधिपति हे शुक्र ग्रह एवं से शुक्र के आम्रा देखते पाच्छी शुक्र मीन राशि अवस्थान करछे एवं से शुक्रेर उपर बृहस्पतिर एकटा दृष्टि पड़ेछे। बृहस्पति आम्रा देखते पाच्छी कि जे नवम भाव सापेक्षे नवम भाव तो जेहेतु आम्रा नवम भाव थेके पितार विचार करी तो सेखाने आम्रा नवम भावेर जे अधिपति से नवम भाव अधिपति तो मीन राशि अवस्थान करछे नवम भाव सापेक्षे अष्टम भावगुलो आमादेर देखते हबे कारण नवम भाव के जदि आमरा पिता धरि तार अष्टम होच्छे विपत्तिर भाव। तो से क्षेत्रे नवम सापेक्षे अष्टम भाव धनु राशि पड़छे सेई धनु राशिर अधिपति होच्छे बृहस्पति सेई बृहस्पतिर दृष्टि किन्तु आमरा देखते पाच्छि शुक्रेर उपर पड़ेछे। तो स्वाभाविकतई एखाने बाबार जे एकटा विपत्ति तार इंडिकेशन किन्तु शुक्र एवं बृहस्पति एई दुटी ग्रह द्वारा किन्तु एकटा आमरा कानेक्शन तैरी होयेछे देखते पाच्छि। एवं एखाने आरो एकटा जिनिस आमादेर देखते हबे कि जेखाने रविकेओ आमादेर आलादा करे देखते हबे जे रवि किन्तु एखाने अष्टम भावे अवस्थान करछे पितार शरीर स्वास्थ्य निये चिंता थाकबे अष्टम भाव एक विपत्तिर भाव से अवस्थान कर रवि। तो रवि को आलदा देखब एवं से रविर ग्रह थे अष्टम भाव को पर्यालोचना करब। एबार रवि ग्रह के आलदा कर पर्यवेक्षण करब। तो देखब जो रवि आगेर घरे शुक्र अवस्थान करछे एवं परेर घरे केतु अवस्थान करछे। तो रवि एई धरनेर एकटा पारिपार्श्विक अवस्थार मध्ये आछे। तो रवि के आमरा जदि देखी जे सेखाने तार द्वादश जे कानेक्शन तो सेखाने आमरा शुक्र एवं केतुर मतो दुटि ग्रहके पाच्छि। तो सेखाने आरो जदि एकटु आमरा भालो करे पर्यवेक्षण करि सेखाने देखब जे रवि तार अष्टम घरे आबार राहु अवस्थान करछे एवं अष्टम घर जो अधिपति रविर के जी फार्स्ट हाउस धरे गए
তার অষ্টম ঘরের যে অধিপতি সেই মঙ্গল কিন্তু দেখা যাচ্ছে কি যে সেই মঙ্গল হচ্ছে বসে আছে কর্কট রাশিতে বসে আছে এবং রবি বুধ এই দুটি গ্রহই কিন্তু মঙ্গলকে আবার রিপ্রেজেন্ট করছে কারণ রবি বুধ মঙ্গল গ্রহ মঙ্গলের রাশিতে বসে আছে মেষ রাশিতে বসে আছে তো রবি বুধ সেদিক থেকে মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে আর একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে কি যে দশম ভাবটিকেও কিন্তু আমাদের দেখতে হবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যখন আমরা আলোচনা করব তো সেখানে আমাদের নবম দশম এবং রবি এই তিনটি ভাবকে ভালো করে পর্যবেক্ষণ করার প্রয়োজন আছে তো দশম ভাবের এখানে অধিপতি কিন্তু বুধ সেই বুধকেও আমরা দেখতে পাচ্ছি রবির সাথে বুধ সহাবস্থান করেছে তো সেক্ষেত্রে রবি বুধের একটা কানেকশন আমরা দেখতে পাচ্ছি চার্টে এবং এই রবি বুধ এই দুটি গ্রহকেই কিন্তু দেখা যাচ্ছে কি যে এদেরকে এদের মধ্যে একটা মিত্রতা আছে এবং এই রবি বুধ বুধ রবির সঙ্গে থাকে বলে রবির চলার পথে বুধকেও আমরা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে খুব ক্লোজ ডিগ্রিতেই থাকে তো সেই হিসাবে রবি বুধের সহাবস্থান তারা একটা ভালো যোগের সূচনা করে যেটাকে আমরা বুধাদিত্য যোগ বলি তো রবি বুধ কাছাকাছি থাকতে থাকতে বুধ রবির যে তেজ তার সঙ্গে বুধ অভ্যস্ত হয়ে গেছে তো সেই হিসাবে বুধের ক্ষেত্রে কিন্তু ওই অস্তগত ব্যাপারটা আর কাজ করছে না একই সঙ্গে থাকতে থাকতে এই রবির যে দাবদাহ সেটা সহ্য হয়ে গেছে তো এক্ষেত্রে কিন্তু রবি বুধ এই দুটি গ্রহকে কিন্তু শুক্র এবং কেতু এই দুটি গ্রহকে কিন্তু শুক্র এবং কেতুর মতো গ্রহকে ফেস করতে হচ্ছে তো সেই হিসেবে রবির কিন্তু এই দুটো গ্রহের মাঝে পড়ে শুক্র এবং কেতুর মাঝে পড়ে রবি বুধ এই দুটি গ্রহের অবস্থাও কিন্তু তথৈবচ অবস্থা তো যাই হোক আমরা দেখতে পাচ্ছি কি যে এই ধরনের ঘটনা সংগঠনের ক্ষেত্রে পিতার বিপত্তি একজন জাতকের চার্ট দেখে আমরা বিচার করছি যে পিতার শরীর স্বাস্থ্য কেমন যাবে এবং তার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা কখন বেশি দেখা যাবে এবং কখন তার শারীরিক দিক থেকে অসুস্থতা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছবে এখানে আমরা কোন কোন গ্রহগুলোকে আইডেন্টিফাই করতে পেরেছি না এখানে আমরা শুক্র গ্রহকে আইডেন্টিফাই করেছি বৃহস্পতিকে আমরা আইডেন্টিফাই করেছি এবার আমরা চলে আসব শুক্র গ্রহ দেখা যাচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে এই উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র শনিকে আমরা দেখতে পাচ্ছি গিয়ে শনিকে আমরা দেখতে পাচ্ছি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল যে মঙ্গল কিন্তু অষ্টম ভাবের অধিপতি মানে লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি সেই মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি তার অষ্টম দৃষ্টি শনির উপর পড়েছে তার মানে এখানে এখানে আট নয়ের একটা কানেকশন তৈরি হয়ে গেছে তাহলে আমাদের এখানে দুটো জিনিস আমাদের দেখতে হবে কি যে নবম সাপেক্ষে অষ্টম ভাবের কানেকশন তৈরি হয়েছে কি না নবমটাকে যদি আমরা লগ্ন ধরে আমরা এগোই সেক্ষেত্রে নয়ের সাথে আটের কানেকশন হয়েছে কিনা নবম সাপেক্ষে যে অষ্টম ভাব মানে এক্ষেত্রে ধনু রাশি নবম সাপেক্ষে অষ্টমের কানেকশন তো আমরা পেয়ে গেছি আগে কারণ নবম সাপেক্ষে যদি আমরা অষ্টম ভাবকে দেখি তার অষ্টম ভাবের অধিপতি হচ্ছে ধনু অষ্টম ভাবে অষ্টম ভাব ধনু রাশিতে পড়েছে সেই ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি সেই বৃহস্পতির দৃষ্টি পড়েছে শুক্রের উপর তো সেই হিসাবে নবম ভাব সাপেক্ষে অষ্টম ভাবের কানেকশন আমরা পেয়ে গেছি এবার আমরা লগ্ন সাপেক্ষে অষ্টম নবমের কানেকশন আছে কিনা সেটা আমরা দেখব লগ্ন সাপেক্ষে আমাদের অষ্টম ভাবের অধিপতি হচ্ছে মঙ্গল আর নবম ভাবের অধিপতি শুক্র সে শনি নক্ষত্রে আছে আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি কি যে মঙ্গল সেই শনির উপর একটা দৃষ্টি দিয়েছে অষ্টম দৃষ্টি স্পেশাল অ্যাসপেক্ট স্পেশাল দৃষ্টি তো স্পেশাল দৃষ্টিতে আবদ্ধ করেছে সেই হিসেবে কিন্তু লগ্ন সাপেক্ষে অষ্টম নবমের কানেকশন তৈরি হয়েছে আর নবম ভাব সাপেক্ষ অষ্টম ভাবের কানেকশন তৈরি হয়েছে অষ্টম ভাব বিপত্তির ভাব অষ্টম ভাব মৃত্যুর কথা বলে অতএব যে গ্রহগুলিকে আমরা এখানে পাচ্ছি বৃহস্পতিকে পাচ্ছি শুক্রকে পাচ্ছি এবং সেখানে শনি গ্রহকেও আমরা পাচ্ছি রবিকে পাচ্ছি
এবং মঙ্গলের একটা কানেকশন আমরা পেয়ে গেছি। তো এই গ্রহগুলি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই মৃত্যুর পেছনে তাদের একটা ভূমিকা থাকবে। এদের দশা অন্তদশা প্রত্যন্ত দশায় কিন্তু ঘটনাটা সংঘটিত হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং রাহুকেও কিন্তু আমরা এখানে পাচ্ছি, কারণ রাহুর একটা নবম দৃষ্টি শুক্রের উপর পড়েছে। শুক্র এখানে আমাদের নবম ভাবের অধিপতি, তো বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপর পড়েছিল, আবার আবার রাহুর দৃষ্টিও কিন্তু শুক্রের উপর পড়েছে। তো সেই হিসাবে আমরা যে গ্রহগুলিকে আমরা এখানে পাচ্ছি, বৃহস্পতিকে পাচ্ছি, শুক্রকে পাচ্ছি, রাহুকে পাচ্ছি, রবিকে পাচ্ছি, মঙ্গলকে পাচ্ছি, এই গ্রহগুলির গোচরে কী ধরনের অবস্থায় আছে এবং তাদের দশা অন্তদশা প্রত্যন্ত দশা ঘটনাটা সংঘটিত হবে। এই জাতকের যে বাবার মৃত্যু ঘটেছিল, পিতার মৃত্যু ঘটেছিল, সেক্ষেত্রে 5/3/2022 এই তারিখে মৃত্যু ঘটেছিল। তো আমরা দশা অন্তদশা প্রত্যন্ত দশা যদি একটু পর্যালোচনা করি, ওই সময়ে রাহুর দশা চলছিল, চন্দ্রের অন্তদশা চলছিল এবং বৃহস্পতির একটা প্রত্যন্ত দশা চলছিল। বৃহস্পতি কিন্তু এখানে একটা ভাইটাল গ্রহ, কারণ বৃহস্পতি আমরা নবম সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতিকে আমরা পেয়েছি। তো স্বভাবতই বৃহস্পতির প্রত্যন্ত দশায় কিন্তু এই ঘটনাটি সংঘটিত হয়েছিল। আমরা বলেছিলাম আগে যে রাহু এবং চন্দ্র ঘটনা, মানে রাহু চন্দ্র বলতে এখানে দশা অন্তর্দশা, দশা আর অন্তর্দশা ঘটনার উৎসের কথা বলবে এবং প্রত্যন্ত দশা ঘটনার শুভ এবং অশুভ অবস্থার কথা বলবে। তো যাই হোক, তো এখানে আমরা রাহুকেও দেখতে পেয়েছি, এই পিতার মৃত্যুর ক্ষেত্রে রাহুর একটা ভূমিকার কথা আমরা দেখতে পেয়েছি। রবি অষ্টমে রাহু, রাহুর দৃষ্টি শুক্রের উপর পড়েছে, তো সেই হিসাবে রাহুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো রাহুর দশা কিন্তু সেই সময় চলছিল এবং বৃহস্পতির প্রত্যন্ত দশা চলছিল। তো বৃহস্পতির প্রত্যন্ত দশায় কিন্তু ঘটনাটি সংঘটিত হয়েছে। 7/3/2022 পর্যন্ত এই বৃহস্পতির প্রত্যন্ত দশা চলেছে, 5/3/2022 ঘটনাটি ঘটেছে। অর্থাৎ বৃহস্পতির প্রত্যন্ত দশার মধ্যেই কিন্তু ঘটনাটি ঘটেছে। এবং আমরা গোচরের দিকেও যদি আমরা তাকাই, তো সেখানেও আমরা দেখব কি যে যে গ্রহগুলিকে আমরা জন্মকুণ্ডলিতে এই পিতার মৃত্যুর পেছনে, পিতার মৃত্যুর কারণ হিসেবে দেখছিলাম, তো সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে সেখানে গোচরের যে অবস্থান সেটা আমরা পিকচারের ডান দিকে দিয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি রবি আর বৃহস্পতিকে কিন্তু আমরা একসঙ্গে অবস্থান করতে দেখছিলাম ওই দিন, রবি আর বৃহস্পতি। তা রবি আর বৃহস্পতিকে আমরা দেখতে পাচ্ছি যে ওই 5/3/2022 রবি আর বৃহস্পতি এক রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশিতে। রবি হচ্ছে পিতার কারকতা দিচ্ছে এবং বৃহস্পতি এখানে কিন্তু নবম ভাব সাপেক্ষে অষ্টম ভাবের সঙ্গে যুক্ত। রবি আর বৃহস্পতির কানেকশান মানে সেখানে একটা রবি আর অষ্টম ভাবের কানেকশানের কথাই বলছে। আর অন্যদিকে আমরা দেখছি যে মঙ্গল আর শুক্র, শুক্রকে আমরা জানি যে নবম ভাবের অধিপতি এবং মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছি কি যে অষ্টম ভাব লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবের অধিপতি। অতএব শুক্র মঙ্গল এদের একটা কানেকশান তৈরি হয়ে গেছে এবং শনি নবম ভাবের অধিপতি যে শুক্র তার সে শনি নক্ষত্রে আছে, সেই শনিকেও আমরা দেখতে পাচ্ছি কি শনি শুক্র মঙ্গলের একটা গোচরে একটা কানেকশান তৈরি হয়ে গেছে। এবং জাতকের জন্ম, জাতকের যে রাশি সেটি হচ্ছে কি মকর রাশি। অর্থাৎ মকর রাশিতে কিন্তু একটা ভাইটাল কম্বিনেশন তৈরি হয়ে গেছে। যে প্ল্যানেটগুলি জন্মকুণ্ডলিতে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকা এবং সর্বোচ্চ পর্যায়ে শরীর খারাপের রেজাল্ট খারাপের দিকে যাওয়া এই ধরনের একটা অবস্থার কথা বলে, তো সেই গ্রহগুলিকে আমরা দেখতে পাচ্ছি পার্টিকুলার ওই দিনে গোচরে তাদের সহাবস্থান আমরা লক্ষ্য করছি। অতএব অতএব এই 5/3/2022 এই তারিখে যে পিতার মৃত্যু সংঘটিত হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশা এবং গোচর যে প্ল্যানেটগুলি পিতার মৃত্যুর কথা বলছে সেই প্ল্যানেটগুলির একটা যৌথ কম্বিনেশন একটা তৈরি হয়েছে। এবার আমরা এখানে চন্দ্রের যে অন্তদশা দেখতে পাচ্ছি, চন্দ্র কিভাবে এই যে প্যারালালি রাহু চন্দ্র বৃহস্পতি, রাহুর একটা একটা ভূমিকা আছে আমরা দেখলাম যে রাহু একটা দৃষ্টির মাধ্যমে একটা কানেকশান তৈরি করেছে।
বৃহস্পতি তো অষ্টম ভাবের নবম সাপেক্ষে অষ্টম ভাব, সেই জন্য অষ্টম ভাব এবং সেই বৃহস্পতির একটা দৃষ্টি শুক্রের উপর পড়েছে, সেই হিসাবে বৃহস্পতির একটা সক্রিয় অংশগ্রহণ আছে। চন্দ্র কীভাবে যুক্ত হয়েছে না, বৃহস্পতির যদি আমরা দৃষ্টিটাকে দেখি রেট্রোগ্রেড, সেই হিসাবে উল্টো দিক থেকে আমরা যদি কাউন্ট করি, নবম দৃষ্টি কিন্তু চন্দ্রের উপর পড়েছে। বৃহস্পতি যে বৃহস্পতির নবম সাপেক্ষে যে অষ্টম ভাব, সেই অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপর পড়েছে সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি চন্দ্রের উপর পড়েছে। তো সেই হিসেবে কিন্তু বৃহস্পতি কিন্তু এই চন্দ্রকে কানেক্ট করেছে এবং চন্দ্রের অন্তর্দশাও কিন্তু, এই চন্দ্রও কিন্তু এখানে একটা ভাইটাল গ্রহের এই ঘটনাটি ঘটানোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো সাধারণ অবস্থায় কিন্তু আমরা যে প্ল্যানেটগুলিকে আমরা চয়েস করি, যে প্ল্যানেটগুলির সঙ্গে ঘটনা ঘটানোর একটা সংযোগ থাকে, সেই প্ল্যানেটগুলির যৌথ দশা, অন্তদশা, প্রত্যন্ত দশা এবং গোচরে তাদের একটা সহাবস্থান ঘটনাগুলিকে সংগঠিত করা। তো সাধারণ অবস্থায় পার্টিকুলার কোনো একটি দিনে ঠিক কত তারিখ মৃত্যু সংগঠিত হবে বা অন্যান্য চাকরি পারগেত্রে হোক বা কোনো রকমের বিবাহের মতো ঘটনাই হোক, সেখানে পার্টিকুলার কোনো একটি দিনকে উল্লেখ করে হয়তো সেভাবে বলা যায় না। এটা আমরা জেনে গেছি বলেই তারপরে বিচার বিশ্লেষণ করা অনেকটা সহজ হয়ে গেছে। তো আমরা সেক্ষেত্রে কোনো একটা দিনের কাছাকাছি সময়কে আমরা একটা এই ধরনের বিচার বিশ্লেষণ করে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি যে মোটামুটি এই ধরনের একটা 15 দিনের মধ্যে কি এই এই সময় থেকে এই সময়ের মধ্যে ঘটনাটা ঘটতে পারে। আমরা কিন্তু বিভিন্ন গ্রহগত কানেকশান বা দশা অন্তদশা বা গোচরকে কানেকশান করে আমরা একটা কাছাকাছি সময় আমরা পৌঁছে যেতে পারি, কিন্তু পার্টিকুলার সেই দিনটির কথা হয়তো সেভাবে বলা সম্ভব নয়। তো এটা ঘটনাচক্রে আমরা দিনটি জেনে গেছি বলে এটিকে মেলানো আমাদের পক্ষে অনেক সহজ হয়ে যাচ্ছে, কিন্তু আসল ব্যাপার হলো কি যে আমরা কোনো একটা ঘটনা ঘটার তার কাছাকাছি সময় আমরা পৌঁছতে পারি, সিস্টেমটা এটাই থাকবে, এইভাবেই আমরা এগোবো, কিন্তু একেবারে নির্দিষ্ট সেই দিনটিতে পৌঁছানো হয়তো সেভাবে সবসময় সম্ভব হয়ে ওঠেনি। তো আমরা কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারবো, কোনো ঘটনা ঘটার কাছাকাছি সময়ে আমরা পৌঁছতে পারবো যদি আমরা এইভাবে বিচার বিশ্লেষণ করি। আমরা জন্মকুণ্ডলীকে বিচার করে আগে আমরা যে ঘটনাগুলি ঘটা, যে ঘটনাগুলি কোনো একটি পার্টিকুলার ইভেন্ট ঘটনার কথা বলে তাদেরকে আমরা আইডেন্টিফাই করলাম, করার পর তাদের দশা অন্তদশা প্রত্যন্ত দশা দেখলাম এবং গোচরে তাদের সহাবস্থানের কথা আমরা দেখবো যে তারা কীভাবে সহাবস্থান তৈরি করেছে এবং গোচরের ক্ষেত্রে জন্ম রাশি এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এই চারটির ক্ষেত্রে আমরা দেখেছি যে তার জন্ম রাশি মকর এবং সেখানে ওই পার্টিকুলার দিনে শুক্র, মঙ্গল এবং শনির মতো তিনটি গ্রহ যারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল বাবার শরীর স্বাস্থ্য সম্বন্ধীয় ব্যাপারে, তারা একত্রিত হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা একটা বিচার বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছতে চাইবো। আবার বলছি, পার্টিকুলার কোনো একটি দিন সেইভাবে হয়তো সম্ভব নয়, কিন্তু কাছাকাছি একটা সময় আমরা বোঝাতে পারি যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে এই ঘটনাটা ঘটতে পারে। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।